টানা ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে প্লাবিত কক্সবাজারের বিস্তীর্ণ এলাকা, দীর্ঘস্থায়ী হচ্ছে বন্যা। স্থানীয়দের অভিযোগ, ঢাকা-কক্সবাজার রেললাইন নির্মাণের সময় পর্যাপ্ত কালভার্ট না রাখায় পানি প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। এদিকে ভারী বর্ষণ ও পাহাড় ধসে চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবানে নিহত হয়েছেন অন্তত ৩৩ জন। স্থগিত হয়েছে চট্টগ্রাম বোর্ডের আগামীকালের এইচএসসি ও সমমান পরীক্ষা। মেহেদী হাসান সুমনের ক্যামেরায় নাইমুল জিকর প্রতিবেদন। উন্নয়নের প্রতীক হিসেবে নির্মিত ঢাকা কক্সবাজার রেল লাইন এখন বন্যা কবলিত মানুষের প্রশ্নের মুখে। টানা ভারী বর্ষণ আর পাহাড়ি ঢলে প্লাবিত চকরিয়া সহ জেলার বিস্তীর্ণ জনপদ। ভারী বর্ষণে নিম্নাঞ্চল প্লাবিত হবে এমনটাই স্বাভাবিক। তবে 2023-এর পর থেকে চকরিয়ার বাসিন্দাদের ভোগান্তি যেন চরমে। দীর্ঘস্থায়ী হচ্ছে বন্যা, যার কারণ হিসেবে তারা দায়ী করছেন ঢাকা কক্সবাজার সংযুক্ত এই রেলপথটিকে। স্থানীয়দের অভিযোগ, অপরিকল্পিতভাবে নির্মিত রেল লাইন পানি চলাচলের স্বাভাবিক পথ আটকে দেয়ায় দ্রুত নামছে না বন্যার পানি। ফলে দীর্ঘস্থায়ী হচ্ছে জলাবদ্ধতা, বাড়ছে জনদুর্ভোগ। ব্রিজ যেতে ছোট, পানি চলাচল বন্ধ করে যায়, সেই জন্য এখানে পানি থেমে যায় আর কি। মসজিদ, মাদ্রাসা সব ডুবা। ওই গোবিন্দপুরের দিকে ওই কালভার্টের কারণে আমাদের এখানে পানি একটু বেড়ে যায়, পানি কমে না। 500 পরিবার আজকে পানিবন্দী। পৌরসভার একটা এখানে পানি যাওয়ার কোনো একটা এখানে দিন কিছু করেনি। স্থানীয় জনপ্রতিনিধিদের ভাষ্য, প্রায় 11,500 কোটি টাকা ব্যয়ে নির্মিত 470 কিলোমিটার দীর্ঘ ঢাকা কক্সবাজার রেলপথে পাহাড়ি ঢলের পানি চলাচলের জন্য পর্যাপ্ত কালভার্ট রাখা হয়নি। ফলে একপাশে পানি আটকে থেকে বসতবাড়ি, সড়ক ও কৃষিজমি প্লাবিত হচ্ছে। 7-10 দিন যদি বৃষ্টি হয় তাহলে পাহাড়ের মাটিগুলো নরম হয়ে অনেক সময় বিভিন্ন ধসে পড়ে। টানা বর্ষণ ও পাহাড় ধসে চট্টগ্রাম, কক্সবাজার ও বান্দরবানে গত 5 দিনে অন্তত 33 জনের মৃত্যু হয়েছে। ঝুঁকিপূর্ণ এলাকা থেকে মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নেওয়া হলেও অনেক এলাকায় এখনো পানি কমেনি। বসুন্ধরা টিস্যু, অশুদ্ধতার বিরুদ্ধে এক বিন্দুও ছাড় নয়। স্থানীয়দের দাবি, শুধু ত্রাণ নয়, স্থায়ী সমাধানের জন্য রেলপথে পর্যাপ্ত কালভার্ট ও কার্যকর পানি নিষ্কাশনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে। অন্যথায় প্রতি বর্ষায় এই দুর্ভোগের পুনরাবৃত্তি ঘটবে। নাইম আল চিকো, নিউজ 24, চকরিয়া, কক্সবাজার।